হ্যালো পিপল, ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। দেখো গাইস, এখানে প্রথমেই আমি একটি বাস্কেট পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার একটি বাস্কেট পেয়ে গেলাম। এই বাস্কেটে আমরা আজকে কানেক্ট করব। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু দেখে ফেলেছি একটি টয় ভেহিকেল। ওয়াও, দেখো বন্ধুরা, এটি একটি অ্যানিমাল ট্রাক। এই ট্রাকটিতে রয়েছে 6টি চাকা। ওয়াও, দেখো, চমৎকার, অসাধারণ অসাধারণ এই অ্যানিমাল ট্রাকটিকে আমি কানেক্ট করে নেব। তারপরে একটু সামনের দিকে যাব। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে কতগুলো টয় ভেহিকেল ঝুলে রয়েছে চমৎকারভাবে। ওয়াও, আমি সবগুলোকে একে একে করে কানেক্ট করব। প্রথমে আমরা এই রেসিং কারটিকে নেব। ওয়াও, দেখো, চমৎকার এই রেসিং কারটি। দেখো বন্ধুরা, একেবারে ইয়েলো আর ব্ল্যাক কালার দিয়ে তৈরি চমৎকার রেসিং কার। ওয়াও, আমি এটিকে কানেক্ট করব। তারপর আমরা যেটি নিব সেটি একটি ফায়ার সার্ভিস। ওয়াও, চমৎকার এই অসাধারণ ফায়ার সার্ভিসটিকে আমি নিয়ে নেব। দেখো বন্ধুরা, ফায়ার সার্ভিসের রয়েছে দরজা, এদিকে একটি, এদিকে একটি। চমৎকার, আমি এটিকে নেব। তারপরে রয়েছে একটি অ্যাম্বুলেন্স। ওয়াও, অসাধারণ চমৎকার এই অ্যাম্বুলেন্সটি। দেখো কত সুন্দর কালারফুল একটি অ্যাম্বুলেন্স, হোয়াইট আর ব্ল্যাক আর রেড কালার দিয়ে তৈরি। চমৎকার এই অ্যাম্বুলেন্সটিকে আমি নিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা, ওয়াও, মিনি টাইপের একটি হেলিকপ্টার। চমৎকার এই হেলিকপ্টার। ওয়াও, অসাধারণ অসাধারণ এই হেলিকপ্টারটি নেব। তারপরে কি রয়েছে দেখো। ওয়াও, দেখো বন্ধুরা, একটি পুলিশ কার পেয়ে গেলাম। চমৎকার একটি পুলিশ কার। ওয়াও, এই পুলিশ কারটিকে আমি কানেক্ট করে নেব। তারপরে দেখব উপরে কি রয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটি টয়েস ঝুলেছিল। ওয়াও, চমৎকার একটি বেবি লাইটিং স্কুটার। অসাধারণ এই ভেহিকেলটি। ওয়াও, এই স্কুটারটিকে আমি কানেক্ট করব। তারপরে আরেকটি দেখেছিলাম। ওয়াও, কার্টুন কার। চমৎকার কার্টুন কার পেয়ে গেলাম বন্ধুরা। দেখো, তো আমি এই কার্টুন কারটিকে কানেক্ট করব। আমি কিন্তু বন্ধুরা দেখে ফেলেছি এখানে আরো কিছু টয় ভেহিকেল ঝুলে রয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটি বাইসাইকেল। চমৎকার একটি বাইসাইকেল পেয়ে গেলাম, একটি টয় বাইসাইকেল। অসাধারণ এই বাইসাইকেলটিকে আমি নিয়ে নেব। তারপরে বন্ধুরা দেখো, ওয়াও, রেসিং কার। চমৎকার চমৎকার এই রেসিং কারটি। দেখো বন্ধুরা, একেবারে রিয়েলিস্টিক একটি রেসিং কার। ওয়াও, অসাধারণ, এটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, একটি পুলিশ জিপ। ওয়াও, ও, পুলিশ জিপ, কত সুন্দর চমৎকার। দেখো বন্ধুরা, পুলিশ জিপ পেয়ে গেলাম আমি একটি, এটি কানেক্ট করে নেব। তারপরে ওয়াও, আর্মি জিপ। ও, অসাধারণ অসাধারণ সব ভেহিকেলগুলো আমি কানেক্ট করে নিচ্ছি। পেয়ে গেলাম একটি আর্মি জিপ। তো আর্মি জিপটি আমি কানেক্ট করব। তারপরে দেখো বন্ধুরা, একটি রেসিং কার। ওয়াও, চমৎকার একটি রেসিং কার, এটিকে আমি কানেক্ট করে নিব। তারপরে ওয়াও, দেখো বন্ধুরা, এয়ারবাস, একটি এরোপ্লেন। চমৎকার, অসাধারণ। দেখো বন্ধুরা, একটি এরোপ্লেন। অসাধারণ অসাধারণ এই এরোপ্লেনটি। দেখো বন্ধুরা, কত সুন্দর করে, একেবারে রিয়েলিস্টিক একটি এরোপ্লেন। এই এরোপ্লেনটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখব, ওয়াও, দেখো বন্ধুরা, ডবল ডেকার বাস। চমৎকার এই ডবল ডেকার বাসে রয়েছে বেন্টেনের স্টিকার লাগানো আর 4টি চাকা। অসাধারণ অসাধারণ এই ডবল ডেকার বাস।
এই ডবল ডেকার বাসটিকে আমি নিব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।